আমাদের ম্যাকাও উড়ে যায় না কেন? প্রথম দিন থেকে যখন আমরা জ্যাককে আমাদের ছাদে ছেড়ে রেখেছিলাম, সবাই আমাদের জিজ্ঞাসা করেছে আপনাদের জ্যাক উড়ে যায় না কেন। কিছু মানুষ অবশ্য ভেবে রেখেছে আমরা আমাদের জ্যাকের পাখা কেটে রেখেছি। আমরা আমাদের জ্যাকের কোনো পাখা কাটিনি, না আমরা লাগিয়েছি কোনো লেগ চেন বা কোনো বডি হার্নেস। জ্যাকের সাথে একমাত্র যে জিনিসের অ্যাটাচমেন্ট করা আছে সেটা হলো ভালোবাসা। এই একটা কারণে আমাদের জ্যাক উড়ে যেতে পারে না আমাদেরকে ছেড়ে। প্রথমবার যখন আমরা আমাদের জ্যাককে নিয়ে এসেছিলাম বা আমি তার সাথে দেখা করেছিলাম, তখন দেখেছিলাম তার পায়ের মধ্যে লাগানো ছিল একটা লেগ চেন। তো এই জিনিসটা প্রথম থেকে আমার একেবারেই পছন্দ ছিল না, তাই ভেবেছিলাম যখনই আমার ছাদে আমি নিয়ে আসবো লেগ চেন, বডি হার্নেস বা কোনো রকম একেবারে বাধা দিয়ে তার বডিকে হার্ম করার মতো কোনো কিছুই করব না আমরা। সেই অটুট বিশ্বাস নিয়ে তার সাথে খেলে দুলে ভালোবাসা দিয়ে এবং গোতলাগুতলি করে আমরা রেখেছি তাকে আমাদের ছাদে পুরোপুরি ছেড়ে। পুরোপুরি ছাদে আবার রেখে দেয়নি, তার জন্য বানিয়েছি একটা মাউন্টেন আলা ঘর, যেটা আপনারা দেখবেন নেক্সট ভিডিওতে। দেখা হবে।